গত রাতে বেরিয়েছিলাম, কিছু দূর আপনারা দেখেছেন, কিছু বাকি আছে। তো আমরা বাবারে, এটা খুবই ভয়াবহ একটা জিনিস ছিল। তো চলেন, আমার গাড়ির সমস্যাটা কি? কত করে আছে কলা? 30 টাকা, 40 টাকা আছে, 30 টাকা কলা ফ্রি। তুমি নাও নাই? কে কে? এই দুইজন ধরো, নাও যাও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সুন্দর সকাল, রৌদ্রোজ্জ্বল দিন। আমরা নির্বাচনী প্রচারণার কাজে বের হয়ে পড়লাম। গত রাতে বেরিয়েছিলাম, কিছু দূর আপনারা দেখেছেন, কিছু বাকি আছে। তো আমরা বাবারে, এটা খুবই ভয়াবহ একটা জিনিস ছিল। আল্লাহ বাঁচাইছে, খেয়াল করতেছিলাম। তো চলেন, আমার গাড়ির সমস্যাটা কি, এরকম করতেছে কেন? পোস্টারিং এর কাজ চলতেছে আজকে। তোমরা ই করো না, এইভাবে বেশি যায় আঠা। ফালে গড়া দিবার, খালি আইনা আইনা ই করবা। তাতে করে তোমার সময়ও কম লাগবে, গাছটা তাড়াতাড়ি হবে। ওই পাশে যাওয়ার দরকার নাই। এই দুলাভাই, তোমরা ওই আবার একই ভুলটা করতেছো, বুঝছো? এটাতে সময়ও লাগে। হ্যাঁ, ওই ইয়ের মধ্যে খালি মাইরা মাইরা একজনের গড়বা, খালি আইনা টবস টবস খালি বসাই দিবা। হ্যাঁ, শুয়ায় খালি আঠা লাগাবা আর খালি ই করবা। এটা হলো সবচেয়ে সহজ। আর জোরে মহিলারা ওদিকে পোস্টারের খবর জানি না। আরজু, তোদের গাড়িতে কয়জন আছে? তোদের গাড়িতে কয়জন আছে? আমাদের গাড়িতে 1 2 3 4 জন আছে। 4 জন? আচ্ছা, যে বিল্লু ভাইয়ের সাথে আলাপ কর। নাও। হ্যালো আরজু, দুইজন থাকে, দুইজন নাম করে দে। আমরা যে পোস্টারের উপরে উঠে বান্ধন লাগবো। ওরা কই আছে? হ্যালো, হ্যাঁ তোরা আসিস কোন? হ্যাঁ, তারা বেড়ে গেছে গা। আচ্ছা, তোরা কোন বাজার যাবি? আচ্ছা, দুজন নেমো। তাহলে তো যায় তো নিয়ে আসাই লাগে দেখি। দুজন অন্তর নাম দেই। হ্যাঁ, দুজন অন্তর নাম দেই। হয় বলে যাই, ওরা লাগে খাও। খুঁজবো তাই জানো, যে বলে আসি আমি।
এই দুলাভাই, ওই দুলাভাই, গাড়ি গেছে ইয়েতে চাঁদপুর। হ, আমি আর বিল্লু ভাই যাই দুইজনে নিয়ে আসি গ্রাম দিয়ে। হ, মত ওখানে 4 জন আছে। এই যে এটার মধ্যে লাগাও দুইজন টান দিয়ে আরেকটা ই বানাই গ্রুপ। হ্যাঁ আরেকটা গ্রুপ তো মোটর সাইকেলে জানাবো তাহলে মোটর সাইকেলে যাব এটা ব্যান্ড দিয়ে গেল না মোটর সাইকেল তাড়াতাড়ি লাগানি দাও নিয়ে আসেন নিয়ে আমরা আমরা সুদা ভাই আগে থাকবো না দুইজন নিয়ে আমরা এই যে 4 জন আগে থাকি এটা পাতিলের মতো করে আট হানিয়ে মার খানিয়ে তাবাদে বাইর করে দিয়ে এতে বাইর করে দিয়ে তাবাদে আহুন দেন এই আম করে যদি নিছি এটা আম লাগবো। কিন্তু ই কই গাড়ি কই আর গাড়ি তোমার দ্বারা আমাদের নিমো আর ওই দুইজন আই নিমো নিয়ে আমরা এক মিনিট লাগাবো ওরা লাগাবো। তো আর আমরা কোন দিকে লাগামু? লাগামো এইদিকেই কিন্তু তোমার মনে করো যে একসাথে ডাবল ডাবল কাজ হবে আর কি। না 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 ডাবল ডাবল যে লাগাই গেছি লাগাম যায় ওইটা না, মানে ওরা এবার লাগালে আমরা এই সেট করতে থাকলাম। আমরা তাহলে ওই যে দক্ষিণ পাড়া ওই সাইডটা লাগাই আমো ওরা সুদা গেল আমরা ওই লাগাই নি ওদিকে আমরা। আচ্ছা চল আগে যাই দেখি তাহলে মানে কি অবস্থা। যে একটা নতুন পরিকল্পনা করা হয়েছে, আমরা আরো 2 জন লোক নিয়ে আসতেছি। 2টা গ্রুপ হবে, 2টা গ্রুপ হয়ে 2 দিকে কাজ করব। কাজটা তাড়াতাড়ি হবে, সময় আসলে বেশি নাই হাতে। যাই হোক, আমাদের প্ল্যানে আরও কিছু পরিবর্তন আসছে। আমরা সামনের গাড়িতে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি, আমরা আরেকজনকে নিয়ে নিয়েছি। তো আমরা প্রথম গ্রুপের সাথে জয়েন করবো, আমরা আলাদা কোনো গ্রুপ করব না, কারণ তাতে করে আমাদের সময় আর অপচয় হবে। তো একটা গ্রুপের মধ্যেই মানুষ বেশি থাকলে কাজটা তাড়াতাড়ি হয়। তো সেটা চিন্তা করেই আমরা একই গ্রুপেই একসাথে কাজ করব। একজনকে দায়িত্ব দেব পোস্টারের মধ্যে আঠা লাগানোর জন্য, আর বাকিরা নিয়ে নিয়ে পোস্টারগুলো শুধু ওয়ালে লাগাবে। সিম্পল। এখন আমরা যাচ্ছি আবার মেম্বারের বাড়িতে, সেখান থেকে আরও কিছু আঠা নিয়ে তারপর আমরা ওই গ্রুপের সাথে জয়েন হব। চলুন যাওয়া যাক। আমরা বাজারে প্রায় চলে এসেছি। এখন আমাদের মেম্বারের বাড়িটা বাজারেই, মহিলা মেম্বার। তো আমরা এখন ওখানে যাব, যে আরও কিছু আঠা নিব। আঠা নিয়ে তারপর আমরা আবার রওনা দেব। যাই হোক, আমরা পোস্টার নিয়ে নিয়েছি আরও কিছু, আর আঠাটা আগেই পাঠিয়ে দিয়েছি। ওই যে ওদেরকে দেখা যাচ্ছে সামনে, ওরা এই পর্যন্তই আসছে। দেখি কি অবস্থা। ভালো আছেন? কত করে ব্যস্ত আছেন আজকে কলা? কলা আছে, কত করে ব্যস্ত আছেন? কত করে আছে কলা? 30টা কি হালি না ডজন? কান্দা কয়টা থাকে এটাতে? 14। 30 টাকা, 40 টাকা আছে, 30 টাকা কলা ফ্রি।
আরে খা গো আজকে খা শুয়ে ওটা আয় না বুঝন দাও দুলাভাইয়ের কলা বিতরণ। ওনার টাকাটা দিয়ে তো যাইতো গা। নির্বাচনের কলা, নির্বাচনের কলা। বাংতি নাই, বাংতি নাই। ওই অরে তো নেই, কলা লাগবো না আমার কাছে লাগবে। আমি কলা খাই না তো। এটা পাকছে কলা? বারবার আসলে প্ল্যানে পরিবর্তন আসতেছে। নির্বাচনের সময় আসলে কখন যে কি করা যায় বোঝা যায় না। আসলে প্ল্যান পরিবর্তন হবেই। আমরা তাহলে গেলাম তাহলে ওইদিকে। ঠিক আছে। আশা করি শর্ট পড়বে না। যে কয়টা পোস্টার নিচ্ছি এই কয়টা পোস্টারই আমাদের লাগাই শেষ করতে পারবো না, কারণ অলরেডি শোয়া 12:20 বাজে আমার ইয়ের ঘড়িতে, মোটরসাইকেলের ঘড়িতে। তো কতক্ষণ করতে পারবো জানি না। আবার আজকে ঢাকাও ব্যাক করতে হবে, লং জার্নি। একটা কলা বিরতি দিয়ে নিলাম। কলাগুলো খুব ভালোই ছিল আসলে বলতে গেলে। সবুজ কলা, খুব মিষ্টি, পাহাড়ি কলা আসলে এগুলো। এই উল্টা লাগাও কে? আচ্ছা, সাইডে যেগুলো বাদ পড়ো ওগুলো ই করো। কয়টা টিনের ঢেউ এটা গুইনা নাও। ভাই সমান হয় না এই পোস্টারটা, দেখো কুচকায় গেছে মাঝখানে। কি কর, গাড়ি থাকার যে একটা লাগাই আছে তারপর আবার নেই। তো ধরো এটা নাও। না আমি তো ছোট মার্কা তো আনি নাই। কি কই ওদের গাড়ি থেকে নিয়ে আসবো? ওদের এখানে আছে? ঠিক আছে, তোমরা লাগাইতে থাকো। যাই হোক, আমি আবার আমাদের আরেকটা গাড়ির কাছে ফেরত যাচ্ছি, কারণ আমাদেরকে ছোট মার্কা নিয়ে আসতে হবে, যেটাকে আমরা লিফলেট বলি আসলে। তো লিফলেট লাগবে প্রচারণার জন্য, লিফলেট বিতরণ করতে হয়। তো একসাথে দুই কাজ করব। আমরা চলে আসছি এখানে। ওই দাও, ছোট মার্কা আনছো? দাও তো। কয়টা আনছো?
যাক, কিছু ছোট মার্কার নিয়ে নিলাম, সেগুলো বিতরণ করব, অল্প কিছু যে কটা দেয়া যায়। গেছিলা গাড়ির ওখানে? নাও। কি করা, বাচ্চা মানুষ তো একটু আমও তো কর। তুমি নিবা? নাও, যাও। একটা, তুমি একজন তো, একটাই নাও, আরো দিতে হবো না? নাও। ওরে দা নাই, আয় নাও, যাও, ধরো, যাও। দিছে? আচ্ছা, আরেকটা নিবা? তুমি নাও নাই? কে কে? এই দুইজন? ধরো, নাও, যাও। সমস্যা নাই, মাইক মার্কা, যাও। তোমাকে তাল গাছ বড়টা লাগানোর জন্য, ছোটটা দেওয়ার জন্য। পোলাবান তো। যাই হোক বন্ধুরা, মোটামুটি ওদিকে পোস্টার লাগানো হচ্ছে। যেহেতু আমাকে ব্যাক করতে হবে, কারণ আমাকে ঢাকা যেতে হবে, সো আমি বেশিক্ষণ থাকতে পারলাম না। আমি এখন এখান থেকে আমাদের প্রথম গ্রুপের কাছে যাব, তাদের অবস্থাটা কি সেটা দেখব, দেখে তারপর আমি ওখান থেকে একটু বাজারে যাব, বাজারে কিছু কাজ আছে, ওটা করে ওখান থেকে বাসায় চলে যাব আজকের মতো। এবং আবার কিছুদিন পরে আসবো। দুলা ভাই, কি অবস্থা তোমাদের? কেন্দ্র, কেন্দ্রতে কি ভরাই ফেলাইছে একদম? ওদিকে দেরি হইতেছে অনেক। ওই যাই হোক, ঠিক আছে, আমি এখন ইয়েতে যাবো, আমি ব্যাক করতেছি, একটু বাজারে যাবো, বাজার থেকে বাড়িতে যাবো, রেডি হইতে হবে তো প্রায়। হ্যাঁ, হ্যাঁ, আর্যর সঙ্গে কথা হয়েছে, আর্য বাড়ির দিকে যাইতেছে। ও বাজারে, হ্যাঁ, 1:30টার উপরে বাজে গেছে তো, এখন যাইতে হবে, উপায় নেই। ওকে করতেছে ওদিকে, হ্যাঁ, ওদিকে লাগাইতেছে ওরা। তা আমি একটু বাজারে যাবো, একটা তালা কিনতে হবে, কিনটা তারপরে বাসায় যে রেডি হবে। তোমরা করতে থাকো, তুমি কখন আসবা বাসায়? আমি এই জন্য বিল্লু ভাইরে বলছিলাম, যদি কি আলাদাভাবে না যায়, এক সাইডে থাকি, মানুষ বেশি থাকলে, যখন তুমি এই সাইড মারা আবার ওই সাইড মারা লাগতেছে তোমার। হ্যাঁ, তো একসাথে হইলে কথা কি, খালি এখান থেকে ভরাইতে থাকতো আর 3-4 জন মিলে খালি লাগাইতে থাকতো অনবরত, খুব তাড়াতাড়ি হইতো। কিন্তু তো বুঝলো না কথাটা। তাহলে আমি গেলাম।
ট্রাকটা আসার আগেই ভাগি। ট্রাক আসতেছে একটা। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তো আশা করি যারা সম্পূর্ণ ব্লগটি দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে। হ্যাঁ, কমেন্টসে ভিডিওগুলো ভালো লাগলে সেটাও জানাবেন। যদি খারাপ লেগে থাকে, কি কারণে খারাপ লেগেছে সেটা আমাদের জানাবেন। তাহলে হয় কি যে আপনাদের কমেন্টস, আপনাদের মন্তব্যে আমরা বিশেষ বিবেচনায় বিশ্লেষণ করে আমরা বিষয়গুলোকে আরও উন্নত করার চেষ্টা করব। আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দিবেন, তাতে করে আমরা আমাদের ভিডিওগুলোকে আরও উন্নত করতে পারবো। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকেন এবং সকলের প্রতি শুভকামনা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।